আবৃত্তির শিরোনামে আমি অভিমন্য লেখক ও কণ্ঠে আমি গৌরী দাস দোলা। আমি বিশ্বব্যাপী ধরার ধরণী, আমার মধ্যে সকল তরণী, আমি আদিত্যের দীপ্ত, আমার মধ্যে আমি করি বিরাজমান, আমি নিজেই তাহার অগ্নিগিরির রৌদ্র, যাহা কিছু উত্তপ্ত আমার মধ্যে সকল কিছু রপ্ত, আমি ব্যাস, আমি বিশ্বব্যাপী চরাচরে রয়েছি, ব্যাপিয়া আমার মধ্যে সকল মণি ঋষি মহেশ্বর ধারণ করিয়া রাখিয়াছি, আমি এই বিশ্ব চরাচরে ব্যপ্ত করিয়া রাখিয়াছি, এই ধরণী আমার চরণে, আমার উপরে এমন কেউ এমন নেই এই জগতে, আমি সকলকে ভক্ষণ করিয়া রাখিয়াছি, ব্যপ্ত চরাচরে এই গ্লানি, ব্যপ্ত ব্যাপিয়া বিশ্ব ধরণী করিয়াছি তরণী, আমার মধ্যে আমি করি বিরাজ, আমি নিজেই তাহার অগ্নিগিরি রুদ্র, যাহা কিছু উত্তপ্ত আমার মধ্যে সকল কিছু রপ্ত, আমি তাহার করিয়াছি ভক্ষণ, আমার আমি তিনশ্বর, আমি তোমাদেরই অভিলাষ, তোমরা তাহারই করো বিলাস, ব্যপ্ত চরাচরে ক্ষণে আমি উত্তপ্ত করি না কাহারো নাশ, পৃথিবীর সকল জীবই আমার অভিলাষ, আমি তোমাদের জীবন করিয়াছি দান, তোমাদের মধ্যে আমি সর্বত্র বিরাজমান, তোমরা দেখিয়া নাও নয়ন ভরিয়া, আমি তাহার সঙ্গে রয়েছি জুড়িয়া, আমার ছাড়া নেই কোনো অস্তিত্ব, বুঝবে সেদিন আমি তোমাদেরকে ছেড়ে গিয়েছি, যেদিন যেদিন তোমরা নশ্বর দেহটি পড়ে রবে ধুলার সাথে মিশে যাবে, তোমরা সকলেই আমার নমস্কার করো, সকলেই আমার থেকে সৃষ্টি, আমি তোমাদেরই স্রষ্টা, তোমরা আমারই পূজা করো, আমি তাহাতেই খুশি, হিমালয়ের পর্বত শৃঙ্গে বসে আরাধনা করছে বাবা ভোলানাথ, তিনি সর্বত্র আমার মাঝে বিরাজ, আরাধনার ধ্যানে অবশ্যই করো তোমরা আমারই পূজা, প্রজা সৃষ্টির আলয়ে আমি তাহার মধ্যে বিরাজমান, আমার মধ্যে আমরা তোমরা সকল সৃষ্টি খোঁজো আমাকেই পেয়ে যাবে, নয়ন ভরিয়া তোমরা দেখিয়া লও তাকাইয়া, তাহার মাঝে আমি সর্বত্র বিরাজমান, আমি হিমালয়ের পর্বতের শিব শঙ্কর, আমি মহাশ্মশানের মহাকালী হয়ে তোমাকে ভক্ষণ করিব, জ্বলন্ত আগুনে আমি জন্মেতে ব্রহ্মা হয়ে আবার নতুন রূপে সৃষ্টি করিব তোমারে, আমি তোমারই প্রতিপালক হয়ে পৃথিবীতে এসে আবার তোমাকে পালন করতে শুরু করিব পিতার স্নেহ দিয়ে, আবার নতুন করে ফিরিয়ে নিয়ে যাব সকলকেই আমার যমালয়ের স্বাদ গ্রহণ করিতে হইবে, পুরাতন নশ্বর দেহটি দিয়ে ত্যাগ করে সকলেই আবার একটি নতুন দেহ ফিরে পাবে, পুরাতন জড় দেহটি ছাড়িয়া আবার নতুন করিয়া সুন্দর একটি দেহ দান করিব আমি তোমাদেরকে, আমারই যমালয়ে তোমাকেই প্রায়ণ করি, মৃত্যুর স্বাদ গ্রহণ করে অনাদির নিত্য আমি পাণ্ডব করিব, এই মৃত্যুলীলায় এই জীবন জুড়িয়া সর্বত্র আমার মাঝে রয়েছ তোমরা ছড়িয়া, বিশ্বব্যাপিয়া তুমি যদি পৃথিবীর সবচেয়ে ছোট প্রাণীটির দিকেও তাকাও দেখবে সেখানে ব্যপ্তভাবে আমি রয়েছি ছড়িয়া, তখনই আমি তাণ্ডব শুরু করি, যখন তোমরা আমাকে মানতে চাও না তোমরা তখনই আমাকে ভুলে যাও, আমি তোমাদের প্রভু, আমি তোমাদের স্রষ্টা, তখনই তোমাদেরকে বুঝিয়ে দেই নতুন রূপে প্রলয় দিয়ে তোমাদের উপর আশ্রে পড়ি, সেই নতুনের আগমনের বার্তা নিয়ে তখন তোমরা আবার ছুটে আসো আমারই কাছে, আমাকে নতুন করে খুঁজতে শুরু করো আমি কে, তখন আমি তোমাদেরকে বুঝিয়ে দেই আমি তোমাদের স্রষ্টা, আমি তোমাদের একমাত্র প্রতিপালন, আমি নতুন করে ভালো, আমি নতুন করে ভালোবাসার স্বাদ গ্রহণ করতে চাই তোমাদের মাঝে,
নিশ্চিন্ময় জীবনের প্রান্তে আমি প্রতিটি ক্ষণে তোমাদের ভালোবাসার অপেক্ষায় থাকি। তোমরাই আমার সর্বত্র সন্তান, তোমরাই আমার সন্তান, তোমাদের সর্বত্র ভালোবাসার কাঙাল আমি। তোমরা আমার ভালোবাসার বহিঃপ্রকাশ, আমি ভালোবাসা পেতে ভালোবাসি। তোমরা সর্বত্র নিয়ে নাও, শুধু তোমরা আমাকে একটুকু ভালোবাসা দাও। আমি তোমাদের ভালোবাসার কাঙাল, আমি কাঙালির মতো চেয়ে থাকি। শুধু আমাকেই ভালোবাসো, আমি তোমাদের স্রষ্টা, আমি তোমাদের পালনকর্তা, আমি তোমাদের ফলদাতা। আমাকে সকল কিছু অর্পণ করো, সমর্পণ করে দাও নিজেকে আমার এই চরণ তলে। আমি তোমাকে আবার তুলে নিব আমার এই বুকে, তোমাদের সকল অপরাধ ক্ষমা করে দিয়ে। তোমরা আমারই সন্তান, আমি তোমাদের আদি পিতা মহেশ্বর। আমি অভিমন্য পূর্ব আকাশের উদয়ের সূর্য, ব্যপ্ত চরাচরে ক্ষণে ক্ষণে উত্তপ্ত আমি করি না কাহারো নাশ। আমাতেই আমি সর্বত্র বিরাজমান, আমি হিমালয়ের পর্বত শিব শঙ্কর। আমি মহাশ্মশানের মহাকালী হয়ে তোমাকে রক্ষক হয়ে ভক্ষণ করিব জ্বলন্ত আগুনে। আমি জন্মেতে ব্রহ্মা হয়ে তোমাকে আবার নতুন করে সৃষ্টি করি। পৃথিবীতে এসে তোমাকে আবার আমি পালন করি বিষ্ণুরূপে। আবার নতুন করে ফিরিয়ে নিয়ে যাই আমারই জমালয়ে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে তোমাকে। মৃত্যুকে করি আমি অনাদির, আমি নিত্য, আমি তাণ্ডব মৃত্যুলীলায় এই জীবন জুড়িয়া। তুমি সর্বত্র আমারই মাঝে রয়েছ ছড়িয়ে।